হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে রিভিউ দিব ফুড অ্যান্ড ফ্লেভার্স এর চিকেন টিক্কা মাসালা নিয়ে। আমাকে কিছুদিন আগে পিআরটি পাঠানো হয়েছিল। তাদের প্যাকেজিংটা আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং তাদের প্রসেসিংটা কিভাবে কি করতে হবে সবকিছু তারা 1 2 3 4 দিয়ে বুঝিয়ে দিয়েছিল। এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো এখন আমি কুক করে নিব। প্রথমে আমি পরিমাণ মতো তেল নিয়ে চিকেনটাকে ভেজে নিব, খুব ভালোভাবে ভেজে নিব। এবং যখন কালারটা এরকম চলে আসবে, একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন এটা নামিয়ে নিব। তারপর একই পাত্রে আমি সব ইনগ্রেডিয়েন্টস গুলো নিয়ে নিব একটা একটা করে। ওনারা যা যা দিয়েছিল প্রসেসিং ভাবে ওইভাবে সুন্দরভাবে ঢেলে দিব সবকিছু। একটার পর একটা 1 2 করে যেভাবে দিয়েছিল ওইভাবে করে নিয়ে নিব। তারপর মশলাটা কষানোর জন্য একটু সামান্য পরিমাণ পানি নিয়ে নিব যাতে মশলাটা কষে যায়। তারপরে আবার উপকরণগুলো দিয়ে নিচ্ছি, এভাবে একটা একটা করে দিয়ে তারপর মশলাটা সুন্দরভাবে কষাবো। তারপর আমরা আবার চিকেনটা ঢেলে দেব। তারপর এখানে সামান্য পরিমাণ মতো লবণ নিয়ে নিব। আমাদের যার যতটুকু পরিমাণ সেই অনুযায়ী লবণ নিয়ে তারপর নাড়াচাড়া করে তারপরে আবার চিকেনটা দিয়ে দিব। এভাবে সবকিছুর সাথে চিকেনটা আমি ভালোভাবে মিক্স করে নিব। তারপরে চিকেনটা হালকা মশলার সাথে মিক্সড হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে একটু ঢেকে দেওয়ার পরে আমরা লাস্ট উপকরণটা দিয়ে রান্নাটা শেষ করব। তারপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর টিকাটা হয়ে গেল, চিকেন মাসালা টিকা। অনেক মজার ছিল। আপনারাও যদি পারচেজ করতে চান অবশ্যই তাদের ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম আইডিতে নক করবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।